नमस्कार बंधुरा केमन आछो निश्चय सकले भालो आछो। आज आमी देखाबो तुम्हें दोकानेर मतन पारफेक्ट सिंगारा तार संगे चाटनी करे देखाबो किभाबे करछि पुरो भिडियोटा देखते थाको। सबार प्रथमे मयदाटा मेखे नेब। आमी एखाने 250 ग्राम मयदा निয়েছি। परिमाण मतो नुन दिए देव। गा घी दिए देव आमी 2 चामच। এবার ভালো করে মিশিয়ে নেব। সামান্য কালো জিরে দিয়ে দেবো। ঘিটা ভালোভাবে মিশে গেছে ময়দার সঙ্গে। এবার উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। চাটনির জন্য আমি এখানে তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আগে থাকতে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার আলুগুলোকে আমি হাতের সাহায্যে একটু ভেঙে নেব। আলুগুলো সব ভাঙা হয়ে গেছে। এবার আমি সিঙ্গারার পুরটা তৈরি করে নেব। কড়া গরম হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দেবো, সাদা তেল। এবার আমি বাদামগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ আদা কুচি, এবার দেবো কুচনো কাঁচা লঙ্কা ঝালের জন্যে, হাফ চামচ দেবো 5 ফোড়ন, কাঁচা লঙ্কা আদা আর 5 ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দেবো লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো 1 চামচ, জিরে গুঁড়ো দেবো 1 চামচ, এবারে আলুর মিশ্রণটা দিয়ে দেবো, আলুর পুরটা, বিন নুন দেবো হাফ চামচ, এমনি নুন দেবো হাফ চামচ, সিঙ্গারার পুরটা হয়ে গেছে। এবার আমি বাদাম ভাজাটা দিয়ে দেবো, আর দেবো ধনে পাতা কুচি,
এবার আমি তুলে নেব। এবার আমি তেঁতুলের চাটনিটা করে দেখাবো। 1 চামচ সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো 1 চামচ 5 ফোড়ন। এক চামচ আদা কুচো দিয়ে দেবো। 1 চামচ দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। 1 চামচ দেবো লাল লঙ্কার গুঁড়ো। এবার তেঁতুলের মিশ্রণটা দিয়ে দেবো। 1 চামচ বিট নুন গুঁড়ো দিয়ে দেবো। 1 চামচ এমনি নুন দিয়ে দেবো। 2 চামচ আখের গুড় দিয়ে দেবো। আমার চাটনিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। চাটনিটা হয়ে গেছে, ওপর থেকে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি ময়দার এটা দেখব। দেখুন, খুব শক্তও না, খুব নরমও নয়। এবার আমি একটু মেখে নেব ভালো করে। লম্বা লেচিটা লম্বা মতন করে নিয়েছি, একটা ছুরির সাহায্যে এবার কেটে নেব।
ময়দা দিয়ে বেলে নেব। আমি ছুরির সাহায্যে মাছ বরাবর কেটে দেবো। সবই একইভাবে বেলে আর কেটে নিয়েছি। এবার সিঙ্গারাটা তৈরি করে নেব। কিভাবে তৈরি করছি দেখতে থাকো। সবার প্রথমে এরকম করে উল্টে নেবো বাঁ হাতে, আর এদিকটা জল দিয়ে দেবো। জল দিয়ে মুড়ে নেব। এবার আমি সিঙ্গারার পুরটা দিয়ে দেবো একটা চামচের সাহায্যে। একটু টিপে দেবো। চার পাঁচটা জল দিয়ে দেবো। এই ধারটা সামান্য একটু মুড়ে নেবো। এই চার পাঁচটা ভালো করে টিপে দেবো। সব সিঙ্গারাগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াই এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সিঙ্গারাগুলো ছেড়ে দেবো। মাঝারি আঁচে করতে হবে। কুড়ি মিনিট ধরে সিঙ্গারাগুলো তৈরি করব মাঝারি আঁচে। 20 মিনিট হয়ে গেছে, সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে পুরো কমপ্লিট। এবার আমি তুলে নেব। আমার সিঙ্গারার রেসিপিটা হয়ে গেছে, তার সঙ্গে চাটনিটা হয়ে গেছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবে ও পাশে থাকা বেল আইকনটা অন করবে সবার প্রথমে ভিডিও পেতে। আর অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। কেমন হয়েছে ও কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।